নদীকে কি কখনো মায়ের সাথে তুলনা করেছিলেন? আসুন একটু হিসেব মেলানোর চেষ্টা করি। নদী মায়ের মতোই, শুধু সন্তানের জন্য দিয়েই গেল। তার যেন কোনো প্রত্যাশা অথবা প্রতিদান চাওয়ার নেই। মা যেমন নিজের সবটুকু উজাড় করে সন্তানকে আগলে রাখে, ঠিক নদীও তেমনি হাজার হাজার বছর ধরে আমাদের আগলে রেখেছে। নদী এক মা, যে নিজের তৃষ্ণার্ত থেকেও তৃষ্ণা মিটিয়ে যাচ্ছে আমাদের। কঙ্কর মাটিকেও উর্বর করে তুলছে। আমরা যখন পরিশ্রান্ত হই, আমরা যখন দুঃখ কষ্ট ভোগ করি, তখন আমরা নদীর কাছে ছুটে যাই, তার বাতাস নিয়ে শীতল হই, অথবা দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিই। ভালোভাবে চিন্তা করুন, দেখবেন আমাদের অস্তিত্বের গভীরে নদীর স্রোত আর মায়ের মমতা দুটোই মিলেমিশে একাকার হয়ে আছে। এ এক আদিম ও অকৃত্রিম ভালোবাসা। বিগত দিনের কথা মনে পড়ে, যখন আমরা নাটক অথবা টিভিতে আমাদের বাস্তব জীবনের গল্প দেখতে পেতাম। যেমন স্বামী বাসায় ফিরে তার স্ত্রীকে বলল, আজ কি খাবার আছে? স্ত্রী স্বামীকে বলল, ঘরে শুধু চাল আছে, তরকারি কিছু নেই। তখন স্বামী জাল কাঁধে নিয়ে নদীর দিকে ছুটল। মাত্র অল্প কিছুদিন আগেও শতভাগ প্রত্যাশা করা যেত, কেউ যদি কাঁধে করে জাল নিয়ে গেছে, সে অবশ্যই ফিরে আসার সময় কিছু না কিছু মাছ নিয়ে আসবে। আজ এই ব্যাপারগুলো গল্পের মধ্যেই সীমাবদ্ধ। এমন দৃশ্য স্মৃতি হয়ে আমাদের চোখে আটকে আছে। এই সৃষ্টিকুলের বেঁচে থাকার বড় বড় উৎসগুলোর মধ্যে নদী অন্যতম। নদীর পানি না হলে আমাদের জীবন বিভীষিকাময় হয়ে যাবে। নদীর পাড়ে আসলাম আর পা ভেজাবো না, তা কি হয়? হোক একটু কষ্ট, পাটা শুকিয়ে গেলে আবার জুতা পরে নেব। কিন্তু যখন নদী পাড়ে আসবেন, প্রকৃতির এই সুখ ছাড়তে চাইবেন না। হোক একটু কষ্ট, হোক ভেজা পায়ে যাচ্ছেন, জুতাটা ভিজে যাবে, নষ্ট হবে, তারপরেও আপনার এই শখটা মিটিয়ে তারপর বাসায় যাবেন। এই তৃপ্তিটাই ভরে যাবে আপনার বুক। নদী আর মাছ, এই দুটো বিষয় ছিল এক সুতে গাঁথা। বর্তমানে নদীর শত্রু আর কেউ নয়, আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ। শয়তান জাল নামক মাছ ধরার একটি ফাঁদ সারা নদীতে শত শত ফেলে রেখেছে কিছু অসাধু মানুষ, যার কারণে নদীর সব মাছ তো দূরের কথা, পোনা এবং পানির যত পোকা সব আটকে যাচ্ছে সেই জালে। যার জমি আছে সে পানি তুলছে, যার ক্ষমতা আছে সে নদীর নাব্যতাকে কেড়ে বালি তুলছে। না বুঝে এই নদীমাতাকে দূষিত করার কাজে লেগে গেছি আমরা। মাকে হারিয়ে ফেলা আর নদী শুকিয়ে যাওয়া, দুটোতেই জীবনের সব আশ্রয় হারিয়ে যায়। নদীকে ভালোবাসুন, কারণ নদী বেঁচে থাকলে আমাদের পৃথিবী এবং আমাদের প্রাণ বেঁচে থাকবে।